হাই ভিউয়ার্স, ওয়েলকাম টু রেইনবো কুকিং পয়েন্ট। এখন বাংলাদেশে কালোজামের সিজন চলছে, বাট দেশের বাইরে কালোজামটা পাওয়া যায় না। আর পাওয়া গেলেও হাতে গোনা কয়েকটা দেশে। তাই আজকের এপিসোডে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রবাসী স্পেশাল কালোজামের ফিউশন হিসাবে চেরি মাখা বা চেরি ভর্তা। এখন চেরির সিজন চলছে, দেশের বাইরে চেরি ফলটা অ্যাভেলেবল। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। আমি এখানে কিছু ফ্রেশ আধা পাকা চেরি নিয়েছি। এই চেরিটা খেতে টক মিষ্টি হয়। একদম পাকা চেরি দিয়ে চেরি ভর্তা বা চেরি মাখাটা খেতে ভালো লাগবে না, কারণ পাকা চেরিগুলো অনেক বেশি মিষ্টি হয়। তাই ভর্তা খাওয়ার জন্য এই চেরিটাই বেস্ট। আমি এইরকম একটা ম্যাসন জার নিয়ে নিয়েছি, বাট আপনারা যে কোনো টাইপের প্লাস্টিকের বক্স দিয়ে ঝাঁকানোর কাজটা করতে পারবেন। ঝাড়ের মধ্যে আমি 13 থেকে 14টা চেরি দিয়ে দিচ্ছি। এই চেরিগুলোকে আমি বোটা ছাড়িয়ে খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। এবার দিচ্ছি চিমটি পরিমাণ রেগুলার লবণ, চিমটি পরিমাণ বিট লবণ, 1/3 চা চামচ পরিমাণ গুঁড়া মরিচ, বাট আপনারা ঝালের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এবার জারের ঢাকনাটা লাগিয়ে ছিদ্রতে আঙ্গুল দিয়ে চেপে খুব ভালো মতো ঝাঁকিয়ে নিব, যেমনভাবে আমরা কালোজাম ভর্তা করি। প্রায় 1 মিনিট ঝাঁকানোর পর দেখেন কিছু চেরি গলে গেছে, আবার কিছু চেরি আস্ত আছে। এবার আমি একটা সার্ভিং প্লেটে চেরিগুলো ঢেলে নিব। এবার দেখাবো তেঁতুলের চেরি ভর্তা। আমি ম্যাসন জারে আবার 14-15টা চেরি নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি চিমটি পরিমাণ রেগুলার লবণ, চিমটি পরিমাণ বিট লবণ, চিমটি পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1/3 চা চামচ পরিমাণ টালা মরিচের গুঁড়া। আপনারা নিজেদের পছন্দ মতো ঝালটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর মরিচগুলো সাথে সাথে টেলে তারপর ভর্তা করার ট্রাই করবেন। এতে করে মরিচের স্মোকি ফ্লেভারটা খুব ভালো আসবে, আর চেরি মাখাটা খেতেও ভালো লাগবে। আর দিচ্ছি 1.5 টেবিল চামচ বিচি সহ পাকা তেঁতুল। এবার এরকম একটা হ্যান্ড উইস্ক দিয়ে চেরিগুলো হালকা করে থেতলে নিব। আপনারা চাইলে হাত দিয়েও কাজটা করতে পারেন, কিন্তু ঝাঁকিয়ে নিলে এটা খুব বেশি ভালো হবে না, কারণ তেঁতুলগুলো চেরির সাথে ভালো মতো মিশবে না। তেঁতুলের চেরি ভর্তার 90% চেরি থেতলে নিতে হবে। দেখেন তেঁতুলের চেরি ভর্তাটা রেডি। এবার আমি একটা সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি। তৈরি হয়ে গেল টক মিষ্টি ঝাল দুই ধরনের চেরি মাখা বা চেরি ভর্তা। আপনারা একবার তৈরি করে খেয়ে দেখেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, আমার রেসিপিসগুলো আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এই রেসিপি সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর আমাকে ফলো করতে পারেন আমার ফেসবুক পেজ রেইনবো কুকিং পয়েন্টে। আমার কোনো রেসিপি যদি আপনারা বাসায় ট্রাই করেন তাহলে আমার ফেসবুক গ্রুপ রেইনবো কুজিনে জয়েন হয়ে রান্নার সেই ছবিগুলো আপলোড করতে পারেন। আমি দুইটারই নাম সহ লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।